শ্রেয়সী বিশ্বাস গত বছর বাঁকুড়া বেড়াতে এসে এক গাছ লাল ফুলে ভরা যে পলাশ গাছটার সামনে দাঁড়িয়ে তুমি হাসি মুখে ছবি তুলেছিলে। জানো, এবছর সেই গাছটায় একটাও পলাশ ফুল ফোটেনি। তিরিঙে জঙ্গলে জংলি নদীটার জলে পা ডুবিয়ে যে অসীম তৃপ্তি নিয়ে তুমি বলেছিলে, জলটা কি দারুণ মিষ্টি ঠান্ডা। এবার দেখলাম সেই নদীটায় একটুও জল নেই। শিলাবতীর তীরে 7 মাইলের ওই কাশবনটার কথা তোমার মনে আছে? তোমার সেই হারিয়ে যাওয়ার ইচ্ছেটার কথা। গত বন্যায় শিলাবতীর 2 পাড়ই ন্যাড়া হয়ে গেছে, বড্ড বেশি রকমের ন্যাড়া। গধূলির কোণে দেখা আলোয় সোনালি ধানে ভরা ক্ষেতের আলে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে অবাক বিস্ময়ে বলেছিলে, এত সুন্দর, এত পরিষ্কার, এত বিশাল আকাশ জীবনে প্রথম দেখলাম। সেই আকাশ এক মেঘ কুমড়ে মরা বৃষ্টিতে কতদিন হয়ে গেল কালো মেঘ হয়ে আছে। আমার বাড়ির উঠোনে শিউলি গাছটার নিচে শিউলি ফুলের সেই বিছানাটা আর কেউ পাতে না। বাঁকুড়ার ছেলে আমি। এই পলাশ বন, এই জংলি নদী, এই শিলাবতীর তীর, এই খোলা আকাশের নিচে শিউলি ফুলের বিছানাতেই আমার জন্ম, আমার বেড়ে ওঠা, আমার স্বপ্ন দেখতে শেখা। তবু কোনোদিন পলাশ গাছটার নিচে দাঁড়িয়ে ছবি তোলার কথা মনে হয়নি। জংলি নদীটার জল আর 5টা পুকুরের জলের চেয়ে আলাদা ছিল না। শিলাবতীর তীরে কাশের জঙ্গলে কোনোদিনও হারিয়ে যাওয়ার কথা ভাবিনি। মাথার উপর আকাশটা নতুনত্বের দাবি করেনি কোনোদিনও। ঝরে পড়া শিউলি ফুলগুলোকে কোনোদিনও বিছানা মনে হয়নি। গত বছরটা গত হয়ে এবছর এলো। সেই পলাশ গাছ, সেই জংলি নদী, সেই শিলাবতীর তীর, সেই খোলা আকাশ, সেই শিউলি ফুলের গাছ, সব কেমন এলোমেলো, অচেনা লাগছে। সব কিছু আছে, তবু কোনো কিছুই নেই। শ্রেয়সী বিশ্বাস পাল্টে গেছে, ভীষণ রকম ভাবে পাল্টে গেছে আমার চারপাশটা।